আসসালামু আলাইকুম। এগুলা দেশি মুরগি বাচ্চা গ্রেডিং করতেছি। দেখেন, পিওর 100% দেশি মুরগি বাচ্চাগুলো গ্রেডিং হচ্ছে। আমাদের কাস্টমার আলামিন ভাই সে আসছে এই দেশি মুরগি বাচ্চাগুলো নেওয়ার জন্য। তারাই কিন্তু আমরা একদম বাচ্চাগুলো গ্রেডিং করে গুনে দিতেছি, বুঝে দিতেছি। এরপরে সে আবার গ্রেডিং করতেছে। সেটা কীরকম? এখানে ফাউমি নিবে না, ক্রস বাচ্চা নিবে না, এবং কি দেশীয় যেটা দুর্বল বাচ্চা সেটাও নেবে না। এগুলোর বিস্তারিত সব বাছাই করে রাখার পর তারা কিন্তু সামনে দিচ্ছি। দেখেন, একদম টনটনা ভালো ভালো বাচ্চাগুলো দিচ্ছি। আমাদের স্ক্রিনের জন্য আমরা যোগাযোগ করবেন, পেলেই পেয়ে যাবেন।